দেরি করে অন হচ্ছে হবে। মানুষ অর্ধেক মানুষ ইয়ে হয়েছে, জীবন চলে যাচ্ছে, আর ভিডিও তাড়াতাড়ি অন হয়। না, ফোন তো ঠান্ডা আছে। এটা আদর খাবে এখন। आज खाली हाथ गया। ऐसा जोरों को बोलती आज खाली हाथ गया गया भर के ले आना। हाँ, ব্যাক টু মাই চ্যালেঞ্জ এটি ফ্যামিলি ব্লগ। তো চলো সকাল সকাল শুরু করলাম ব্লগটা। সকাল নয়, যেহেতু এখন বাজে 10:30। হ্যাঁ, 10:30 বাজবে, কেননা 10:25 যখন বাজে তখনই তো ও বাইরে আসলো, মোজা পরলো, জুতো পরলো আর কি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর সকালের কোনো কাজ এখনও পর্যন্ত করা হয়নি। আর আজকে দীপকে আমি খাওয়ারও দিতে পারলাম না, যেহেতু দই নেই। আর কালকে যতটুকু দই নিয়ে এসেছি ভাবলাম দইটা পাতবো। ও এসে না কি বলো তো, বললো যে আমি অর্ডারও দিয়ে দিচ্ছি। বললাম হ্যাঁ অর্ডার দিয়ে দাও, জল তো ছিল না। জল যেই এসছে একদম হামলিয়ে পড়ে গেছি, লাইটটা জ্বালা হামলিয়ে পড়ে গেছি। জল আসার সাথে সাথে সমস্ত বোতল খুললাম, ডিপ ফ্রিজে 3টে বোতল করে দিয়েছি। আর এদিকে এমনি ডোরেও রেখে দিয়েছি বোতল। এখন শুধু বাকি থাকলো জোটোকে খাওয়ানো, জোটোকে তো জায়গা মতো রেখে দিয়েছি এখানে। তো চলো ঘরের কাজগুলো কী কী ছিটিয়েছে সব কিছু দেখিয়ে দিই। আর রান্নাটা এখনও কিছু পর্যন্ত কিছু ভাবিনি, দেখছি কি রান্না করা যায়। কালকে তো দেখলে কাঁঠাল দিয়ে পনিরের তরকারিটা কেমন লেগেছিলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিয়েছো, তাই না? হ্যাঁ, তোমরাও একবার ট্রাই করতে পারো, খুব সুন্দর হয় খেতে। নিরামিষের দিন করেছি তো তাই, কিন্তু একটু যদি ওর মধ্যে যদি একটু এক কোয়া রসুন আর অল্প যদি পেঁয়াজ করতো তাহলে আরও সুন্দর লাগতো খেতে। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, ট্রাই নয় করতেই পারো। তো চলো ঘরের কাজগুলো দেখে দিই আর ব্লগটা শুরু করলাম। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। থেকে যাওয়ার কথা ছিল, যেটা যে ব্লগের প্রথমে দেখতে পেলে, না যাওয়াটা পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে। আজকে যাব, আজকে খালি হাতে গেলে দেখতেই পেলে, তো চলে আসবে আর কি। দুপুর বলছে তো দুপুর 2টো বাজবে, আমি জানি যে 2টো হয়তো বাজবে না, কারণ 3টে 4টে বাজবে, কোনো ভুলই নেই। তো আজকে যাব সেখানে, কালকে হলো না যাওয়াটা। তো চলো ঠিক আছে, কেন কালকে এদিকে বাজার গেলাম, আবার এদিকে রান্না, সব থেকে হুড়োই লেগে গেছিলো। তো ফাইনালি আজকে যাব। মোজাটা ব্যাগ থেকে বার করলো, কালকে জিনিস বার করেছে, তার আগের দিন বার করেছে, একটু একটু করে বার করতে আছে, দিয়ে ভরে দিচ্ছে। বিছানা চাদর চেঞ্জ করব, বালিশের ওয়ার চেঞ্জ করব, আর এই জিনিসটাকে সুন্দর করে গোছাবো, কেননা দীপ বাজে অবস্থা করে দিয়েছে এই জায়গাটাকে, ওর জায়গাটাকে বিশেষ করে। বাকি দেখো সব কিছু ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। এই আগুন পুরা রোদে তন্দুরি হওয়ার জন্য বেরিয়ে পড়েছি, কিছু করার নেই, তন্দুরি হতে হতেই যায়। আর কী যে গরম, কী যে গরম, মানে রোদের তাপ ধারণার বাইরে। অবশ্য বাইরে যারা কাজ করতে ডেলি বেরোচ্ছে তারা জানোই। আর আমি তো ঘরে থাকি, আমি বুঝতে পারি গরমটা, না পুরো শরীর জ্বালা করে। তো চলো আরবানার সামনে দিয়ে বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি দেখতে থাকো, আর রান্নাটা বাড়িতে এসে ওদের সাথে শেয়ার করবো। তো বেরিয়ে পড়লাম, দীপ বললো যে রেডি হও, আসছি। আমি তো কোনো রকমভাবে বেরোতে চাইছিলাম না, তো বললো যে না রাত্রে সন্ধ্যের দিকে বাড়িতে একটা কাজ আছে আমার। ঠিক আছে। তো ফাইনালি চলে এসেছি, কোথায় এসেছি বুঝতে পেরে গেছো? হ্যাঁ, এখানে আর কোনো রকম কোনো বাহানা দিয়ে তোমাদের সাথে লাভ নেই, যেটা নিয়ে এর আগের বার কথা হয়েছিল যে আমার সাথে আবার বরের মিল হয় না। তো যাই হোক, আমার বরমশাই রাজি হয়ে গেছে ফাইনালি। তো চলো আমি দেখতে চলে এসেছি ওয়াশিং মেশিন। আমার আমার কী যে আনন্দ, কী যে আনন্দ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আনন্দটা না আমি ধরে রাখতে পারছি না তোমাদের সামনে। মানে বুঝতেই পারছো, ঘরে একটা যদি নতুন জিনিস হয় তাহলে কতটা আনন্দ পাওয়া যায়। তো যে মডেলটা দেখতেছো ওই মডেলটা ও খুঁজছে, আমি তো এই সম্বন্ধে অত তো ও কিছু বুঝি না, না যে। তো ও ভালোই বুঝে ইলেকট্রিকের সম্বন্ধে, তার মধ্যে তুমি দেখো কোন মডেলটা খুঁজছো। ফাইনালি আমি না চেনা থাকলেও আমি দেখিয়ে দিয়েছি যে ওই মডেলটা।
ম্যাজিক ক্লাস। ফাইনালি বর মশাই রাজি হয়েছেন। এই যে রোদ্রে একদম রোদ পুরা নিয়ে চলে এসেছিস। হ্যাঁ, এটা কত? 3 নম্বর, 3 না? 3rd ফ্লোর। ওই সাইডটা দেখালাম তো, এখানেই এত হুড়াহুড়ি করে রোদ্রে গা পোড়া রোদ্রে একদম চলে আসলাম। বলেছিলাম বিকেলে, তো যাই হোক বিকেলে হলো না, অসুবিধা নেই। কালারটাও সুন্দর আছে, তার কালারটা এখন তোমাদেরকে দেখাচ্ছি না, কালারটা একদম একবারে পরে দেখো, যখন বাড়িতে আসবে ডেলিভারি করতে তখন তোমাদের সাথে শেয়ার করবো। এটা এখন আর তোমাদের সাথে শেয়ার করছি না কোনো কিছু। তো চলো দেখিয়ে গেলাম, দেখলো যে আছে জিনিসটা ভালো লাগলো, আমারও পছন্দ হয়েছে এক চান্সে। আসো জানেই আমার পছন্দ না পছন্দ সব কিছু, শার্ট নেই আর জিন্স নেই আর কুর্তিই নেই না কেন, ও পছন্দ করে সব কিছু। তো ঠিক আছে, একটু আসলাম যখন একটু ঘুরে ঘুরে দেখেই নি, ঘুরে ঘুরে যেটা নেওয়া সেটা তো হয়ে গেছে, আছে অসুবিধা নেই, এবার বাকি একটু টুকটুক করে দেখে নিই। এটা আবার কি কোম্পানি? এটা আমি যে কোম্পানি যাবি। ও আচ্ছা, হ্যাভেলস তার মানে। দেখো এখানে প্রত্যেকটা মডেলই বেশ সুন্দর দেখতে, ভালো লাগছে, কিন্তু যতটা বাজেট আছে সেটাই যাওয়া উচিত, তার বেশি দূর যাওয়া উচিত নয়। অতি লোভে তাঁতি মরণ, না বলো? বেশি লোভ করতে হবে, হ্যাঁ 2000 টাকা হ্যাঁ নিয়েই নি হয়ে যাবে, কিন্তু ওই 2000 টাকাই আমাদের কাছে অনেক। কেন 2000 টাকা দিয়ে আবার বাজার হাট সব কিছু। দীপ এই কোম্পানিটা বলছিল, যে IFB কোম্পানিটা, হেলমেটটা রাখি, থামো তোমাদেরকে দেখাচ্ছি হেলমেটটার। এই যে IFB এই কোম্পানিটা দীপের নেওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু অতিরিক্ত বাজেট বেশি হয়ে যাচ্ছে। ওই বাজেটটা আমাদের কাছে নেই, একেবারেই নেই এই বাজেট। এটা যদি নিতে যাই তাহলে আকাশ ছোঁয়ার মতো অবস্থা হয়ে যাবে, যেটা অসম্ভব ব্যাপার। আমরা আকাশ ছোঁয়ার মতো যেতে পারবো না, মানে অত দূর স্বপ্ন দেখতে পারবো না। তো যত দূর যেটা স্বপ্ন দেখতে পাচ্ছি সেটাই ঠিক আছে। আমি নেই ছেলেটা এই যে দিচ্ছি বলছে চো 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 চো, ওরকম করে বাড়িতেও আমার সাথে এরকম করে। ভুললাম তো, ওকে বলেছিলাম হেলমেটটা যাতে মনে রাখে। চলো এবার লিফটে করে এবার নিচে যাওয়া যাক, এখান থেকে আবার অন্য জায়গায় যাবা। চলো এই যে লিফট আসছে, এখান থেকে আবার অন্য জায়গায় যাবো, দেখা যাক ও কী চাইছে। আমি তো এই সম্বন্ধে কিছু বুঝি না ইলেকট্রনিক্সের ব্যাপারে, তো ভালো বোঝে। তো চলো ও কোথায় যাচ্ছে আমি তো দেখি, ঘুরে নিই, তোমরা ওর সাথে ঘুরে নাও। খাওয়া দাওয়া কোনো কিছু তো করে আসা হয়নি, তো এখানে কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর দীপকে বলছি যে সাইকেল, আগে এই সাইকেলের কত ডিমান্ড ছিল, শ্বশুরবাড়ি থেকে আগে কিছু চাক বা না চাক আগে সাইকেল চাইতো, আমি এই সাইকেল নেবো, আমি ওই সাইকেল নেবো। তো দীপ বলছে চলো আমি চালাচ্ছি, তুমি পেছনে বসো, পেছনে সিটও আছে। তার না হ্যাঁ অনেকটা সাইকেলে চাপে নিয়ে চড়া যেতেই পারে। ফার্স্টে আমি ওই সাইকেলটা বললাম আমি চালাচ্ছি, আর ওকে সামনে বসতে বললাম যে একটু হাত কাঁপবে তারপরে ঠিক হয়ে যাবে, কারণ সাইকেলটা চালাতে পারি আমি, তাও আবার সিঙ্গেল না ডবল নিয়েই পারি। তো ওই সাইকেল নিয়ে কথা হচ্ছিলো, আমি যে না তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই না? তো ও থেমে আছে একটা কারণে, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি, যেহেতু আমাদের বিজনেস কার্ড নেই, তো বিজনেস কার্ড ছাড়া এখানে অ্যালাউ নেই। আর আমাদের জানা ছিল না, যে আমাদের এখানকার অ্যাড্রেসটা দিয়েছিল তারও হয়তো জানা ছিল না, কিন্তু হয়তো মানে কিছু একটা হয়তো আছে যেটা আমাদের জানা নেই, কিন্তু আমাদেরকে অ্যালাউ করলো না, বললো যে না বিজনেস কার্ড ছাড়া এখানে কোনো রকম অ্যালাউ নেই। ভালো হলো দীপের এখানে জানাশোনা ছিল না, মানে এই জায়গাটাকে চিনতো না। এবার আমি কি চিনবো, আমি তো নতুন জায়গা। ওখান থেকে বেরিয়ে পড়েছি, ওখানকার মানে ওখানে কী হয়েছে ওটা তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করছি। হ্যাঁ ওটা তো ওখানে সব ঠিকঠাকই ছিল, কিন্তু মাঝখান থেকে অনেক কিছু গণ্ডগোল হয়ে গেছে, মানে ওই আচ্ছা এখানে কিছু বলছি না, বাড়িতে গিয়ে শেয়ার করবো। চলো এটা অন্য জায়গায় এসে সেম মডেল পেয়ে গেছি। আর অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায়, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত জায়গায় ঘুরেছি। একবার দেখিয়ে দিই। তাহলে দিও না,
ঝালটা আছে, তুমি ঝালটাই নিয়ে আসো। মশলা লবণ আছে এর মধ্যে? রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখিয়ে দিয়ে আমি আজকের ব্লগটা এখানে শেষ করব। আর এগিয়ে নিয়ে যেতে পারছি না, মানে শরীর কোনো রকমভাবে চলিয়ে মানে এগিয়ে নিয়ে যাচ্ছে আর কি, চলাচ্ছি। যাই হোক, এখানে দু রকম ভাজা করা হয়েছিল, ভেবেছিলাম যে দুপুরে একটা হয়ে যাবে আর একটা রাত্রে। এটা রাত্রের জন্য ভেবেছিলাম। এখানে দুটো করলা, দুটো পটল ছিল, বেঁচে গেছিলো আর কি, তো সেটাই ভাজা করছিলাম, সাথে আলু দিয়ে দিয়েছিলাম, কাঁকরোল ভাজা। আর কালকের এই পনিরের তরকারিটা হালকা পেঁয়াজ আর টমেটো দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে হলো এই যে মাছের ডিম রাখা ছিল, সেদিন মাছের ডিম ভেজেছিলাম রাত্রে, সেই মাছের ডিম আর তিনটে পাঙাশ বলছি সরি পাবদা মাছ ছিল, তো একটা জোটোকে খাওয়ানো হয়েছে আর দুটো আমাদের জন্য। আর এই মানে মাছের ডিম দিয়ে আর মাছ দিয়ে পুরো একটা তরকারি হয়েছে। আর ভাত মানে এতটাই গরম পড়েছে, ভাত পুরো গরম হয়েছে জোটোকে ভাত খাওয়াতে গিয়ে। তো চলো, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটা ব্লগের সাথে, কেমন? চলো, টাটা।